করলার জুসটা তাড়াতাড়ি বানা। হ্যাঁ মা, একটু হয়ে গেছে, দাঁড়াও এটা ফেলে দিই। ইয়াম্মি। এবার একটু করলার জুস খেয়ে নি। বাহ, দারুণ খেতে। হ্যাঁ, আরে এটা তো চিন্টু সিগন্যাল। আগে করলাটা খেয়ে নি। মা সব করা শেষ, আমি বাজারে গিয়ে করলা নিয়ে আসি। এই না দাদা, তোকে যেতে হবে না, আমার কাছে আরো করলা আছে। মিনা। হ্যাঁ, নে বক্সটা খুলে দেখ। দেখি তো এটা খুলে। বাবা মাকড়সা। এবার মিনাকে ডাকতে এলে না, দেখবি তোর কি করি। এর ভিতরে মেসেজটা ঢুকিয়ে চিন্টুকে পাঠিয়ে দিই। হ্যাঁ, এটা কি? মনে হচ্ছে এটা মিনা পাঠিয়েছে। দেখি তো কি লেখা আছে। দূর, মিনার মাটা না। বাইরে তো একটা করলা। এই পাইপটাকে মিনার মায়ের ঘরে ছুঁড়ে দিই। এবার কলটাকে চালিয়ে দিই। হ্যাঁ, জলের আওয়াজ কোথা থেকে আসছে? তাড়াতাড়ি যাই। এবার বালাই। হ্যাঁ, এখানে পাইপটাকে ছুড়লো। নিশ্চয়ই এটা মিনার প্ল্যান। কোথায় যে গেল মিনাটা? তো আমি এসে গেছি। এই দেখ, আমি সব নিয়ে চলে এসেছি। চল। চল। কোথায় গেল ওরা? ওই তো যাচ্ছে। দাঁড়া, এদের হচ্ছে। হ্যাপি বার্থডে দাদি। এনো গিফটটা তোমার। এই দেখো, আমরা তোমার জন্য একটা কেক বানিয়ে এনেছি। বাহ, থ্যাংক ইউ। আরে এতে ধন্যবাদের কি আছে? আরে এবার থেকে প্রত্যেক বছর তোমার জন্মদিন পালন করব। নাও দাদি, এবার কেকটা কাটো। হ্যাঁ, দাঁড়া কাটছি। হ্যাপি বার্থডে টু ইউ। বাহ, এরা দারুণ কাজ করেছে।